হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো দেখতেই পাচ্ছেন যে এখানে পুরো গ্যারেজের সেট আপ বেরোচ্ছে। তো এক এক করে সবই নাম আছে, তো দেখতেই পাচ্ছেন। তো তারপরে আমরা মাল মিলিয়ে দেওয়া হবে। তো আপনারা নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আপনারা যদি কেউ ভাবেন যে এই টুলসের দোকানে আসবো, তো আপনারা বহরমপুর বাস স্ট্যান্ডে নেমে তারপর একটা টোটো ধরে বাবুলবোনা রোডে এসেই দেখবেন যে অটো ফেন্স। তো আপনাদের টোটাল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আপনার ট্রেকারগুলো দেখবেন আপ ডাউন করছে, যেদিক দিয়ে বেরোচ্ছে বা ঢুকছে, টোটোওয়ালাকে বললে ওরা ওইখানে নিয়ে চলে আসবে। তারপরে উল্টো দিকে দেখবেন হলুদ কালারের সাইনবোর্ড ইউরি বলে লেখা আছে, উপরে অটো ফেন্স বলে লেখা আছে। তো আপনারা দেখতেই পারবেন ওইখান থেকে দাঁড়িয়ে। তো আপনারা সকলে চলে আসবেন এইখানে। আর যদি মনে হয় যে না আমাদের অসুবিধা হচ্ছে, তো আমরা ডিসক্রিপশনে আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো। তো দেখতে এখন পুরো ব্লগটা নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো চলুন পুরো ব্লগটাই দেখতে থাকুন। এমনকি 300 হাওয়া ট্যাঙ্কি ফিটিংস যদি আপনারা ভাবেন যে নিয়ে যাবো, তো আপনাদেরকে বড় গাড়ি নিয়ে আসতে হবে, কারণ হাওয়া ট্যাঙ্কি ফিটিংস করে নিয়ে যাওয়ার জন্য। আর আপনারা যদি ভাবেন যে না নর্মালি নেবো, তো নর্মালি দেওয়া হবে। তো আমাদের কাছে হাওয়া ট্যাঙ্কি বা কম্প্রেসার সবই অ্যাভেলেবেল আছে। এমনকি BS7-এর টোটাল টুলসটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আপনাদেরকে দেখুন পুরো ব্লগটা। তো আমরা সব মালই দিব আপনাদেরকে। তো দেখতে এখন পুরো ব্লগটাই। সেট, ডাল সেট, লোহার স্টেপলার, ম্যাগনেট হোল্ডার, সুপারের ক্লাস প্লার, ফোরেসের ক্লাস প্লার, তারপরে হিরো হন্ডা ক্লাস প্লার, হিরো হন্ডা ক্লাস প্লার, হর্নেটের ক্লাস প্লার, দুটো পালসারের ক্লাস প্লার, স্টার সিটি ম্যাগনেট পুলার, NS এর ম্যাগনেট পুলার, ইউনিকর্নের ম্যাগনেট পুলার, অ্যাপাচি ম্যাগনেট পুলার, সুপারের ম্যাগনেট পুলার, পালসারের ম্যাগনেট পুলার, তারপরে অয়েল সিল পুলারের সেট, ওই BS6 এর অয়েল সিলটা, তারপরে কাঁচি পুলার, ব্লু কালারের BS6 এর কাঁচি পুলারটা, দুটো কাঁচি পোলার হলো। হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স পুলার, হ্যাঁ বলে দেওয়া হয়েছে। ব্যালেন্স পুলার, পিনিয়ন, হিরো হন্ডা ম্যাগনেট পুলার, অ্যাক্টিভা ম্যাগনেট পুলার, এই পোলারগুলো একটু আগে দাও। এই পোলারগুলো তাপারিয়া, দুটো লক প্লাস তাপারিয়া হয়েছে। যেগুলো ডবল আছে সাইডে ফেলে দাও, ই করে দেবে। NS-টা নিলে না, পালসার NS-টা। এটা ইয়ামাহা মিটার পিনিয়ন। 5 মিনিট মধ্যে মালটা মেলানো হয়ে যাবে। এদের পুরো বসে টুলটা নিয়ে ওটা ইয়ামাহা মিটার পিনিয়ন। মিটার পিনিয়ন যখন খুলবা তখনকার লাগবে এটা। সেট করে নেন। ইয়ামাহা গাড়ির মিটার পিনিয়ন। ইয়ামাহা গাড়ি নাই তোমাদের ওইদিকে? দেখে নাও। তাপারিয়া, তাপারিয়ার লক প্লাস দুটো, নোজ প্লাস তাপারিয়া, বক্স প্লাসটাও তাপারিয়া, প্লাস তাপারিয়া, ইনজেক্টরের লক প্লাস, চেন কাটা পুলার, হ্যাঁ, PS2 সেট 8, 10, 12, 14, হ্যাঁ, 16 এলাঙ্কি সেট, তারপরে 24, 27, 30, 32 রিং তাপারিয়া, রিং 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 রিং। আর 24, 27, 30, 32 ডাল, তারপরে 12, 14 এলাঙ্কি, 903, 1016, 863, 300, কোয়ার্টার এল কোয়ার্টার টি, দুটো ট্যাপিট,
ওটা না, এই মাল, এই মাল। ওগুলো নেয়নি দেখ, দেখি দেখো এটা নাও, এইগুলো দিয়ে দাও। হ্যাঁ? আর এগুলো সব লাগবে। এই কাটাকুটি না লাগলে কাজ করবো কিভাবে? কাটাকুটি তো তোমার লাগবে গো দাদা। বলবো? বলবে নাকি? দুটো ক্লাস নাট, এইচএস অফ পিএলএস, ডিসকভারের ম্যাগনেট পুলার, 18, 19, 21 কাট, তারপরে অয়েল ক্যান, কোয়ার্টার গুটি 4টে করেন, তারপরে স্ক্রুড্রাইভার গুলো 862, 100, 250, এরকম এমনি হ্যান্ডেল দিয়ে আছে 803, 901, 901, 833, দুটো সকার রড, এটা 504, গুটি লাগবে না, দুটো সকার রড করেছেন তো, আর একটা 1015 আমি মিডলে দিকে বলেছি। ট্যাঙ্কিটা ফিটিংস চলবে, আর এই যে মোটর, আর আমি শুরু করে দিয়েছি কাজ। তো দেখতে এখন পুরোটাই এই যে সব ফিটিংস রাখা আছে এখানে। মোটরে ক বছর গ্যারান্টি থাকে? মোটর থাকে 1 বছর গ্যারেন্টি। কোম্পানির টোল ফ্রি নাম্বার আছে, কোম্পানিকে ফোন করলে কোম্পানি তোমার বাড়িতে চলে যাবে, মানে তোমার যেখানে শপ সেই শপে চলে যাবে। সেইখানে গিয়ে তোমার ডাইরেক্ট মোটরে কী হয়েছে ওরা দেখে দেবে, তোমার ওয়ারেন্টি পেপার আছে ভিতরে, ওয়ারেন্টি পেপার দেখে দেবে তুমি, ওরা সব ঠিক করে দেবে। যা মোটর নিয়েছো তোমাকে ভাবতে হবে না আর এখন 2-3 বছর। মোটর বাম্পার সেল আছে, আর তেল এই কারণে আছে, এই মোটরের স্যাপটা মোটা। এগুলো 1 সপ্তাহ পরে আবার টাইট দিয়ে দেবো। হ্যাঁ, আমি তো টাইট দিয়ে দিচ্ছি, মালটা ছাড়বে যখন তো আবার টাইট দিয়ে দেবো। গ্রামে টুকটাক চলবে বুঝলা তো, তার জন্য আমাদের হাওয়া ট্যাঙ্কি গাইজ ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো কমপ্লিট করে দিয়েছি। এরপরে আমাদের ব্লগটা আজকে এখানে শেষ করলাম। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ব্লগটা এখানেই শেষ।